আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি অবস্থান করতেছি ছোটো বালিয়া ঐতিহাসিক জামে মসজিদের ফ্রন্ট সাইডে। আজকে আপনাদের মাঝে হাজির হইলাম। আজকে প্রচণ্ড শীত এবং বাতাস। আপনারা কেমন আছেন না আছেন এটা জানার জন্য, আর ভালো থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অসুস্থ থাকলেও কমেন্ট করবেন কেমন আছেন জানাবেন আমাকে। আমি আপনাদেরকে জানাচ্ছি আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর অশেষ কৃপায় এখনও ভালো আছি। তো এই মসজিদটি দেখতে আসেন অনেক দূর দূরান্ত থেকে, আপনারাও আসবেন, এই মসজিদে আসবেন, নামাজ পড়বেন। বিশেষ করে শুক্রবারে বেশি আসে মানুষ, আমার ভাই বোনেরা আসে এই মসজিদটা দেখতে। শুক্রবার শনিবারে একটু হলিডে টাইম, এই জন্য সাম পিপল কাম হেয়ার অ্যান্ড টেক এ সালাত অ্যান্ড সি দিস মস্ক। তো আপনাদের কাছে একটা আহ্বান, আপনারা আসবেন, মসজিদটা দেখতে আসবেন, অনেক ভালো লাগবে। আসলে আপনাদের মনটা ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। এই দেখেন আমি দাঁড়িয়ে রয়েছি ফ্রন্ট সাইডে, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে গেট, এটা হচ্ছে এই মসজিদের গেট। তো কাজ চলবে, কদিন পরে কাজ চলবে। এই মসজিদের অনেক কাজ বাকি আছে, তো এই মসজিদের আপডেট দিতে থাকবে। ভেতরে যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি ভেতরে দেখাবো এক সময় ভিডিও। আর নতুন কী অবস্থা হয়েছে আপনাদের মাঝে আমি জানায় রাখবো। তো তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।